কম চলাচল করার কারণে আলো বাতাস পাবে, জায়গাটি একটু শুকায় যাবে। জায়গা শুকায় গেলে ওই জায়গাটা আমরা উপর থেকে একটা লেয়ার ফেলে দিব। ওয়েলকাম ব্যাক, দিস ইজ রাজীব, ইউ আর ওয়াচিং বার্ডস উইথ বাইক। ডে 13-এর ফার্স্ট আওয়ারে সবাইকে আরও একবার মোস্ট ওয়েলকাম। এখন সময় বা 8:30। আমি এইমাত্র শেডে আসলাম, আর গতকাল রাত্রে একবার আসছিলাম। গতকাল রাত্রে যখন এদের পানি এবং খাবার দিই, তখনই এদের জায়গাটা মানে আমি এক্সটেন্ড করা দরকার ছিল, একদম কনজেস্টেড হয়ে গেছে। ডে 13, আজকে 13তম দিনে বাচ্চাগুলো খুবই ভালো আছে, সুস্থ আছে। তো চলেন দেখি কি অবস্থা এখন। বাচ্চাগুলো পুরা ঘরের ভিতরে একেবারে ছড়াই ছিটায় রয়েছে, পর্যাপ্ত পানি দিতে পারে। গতকাল রাত্রেই কিন্তু আমরা পানির পাত্র এক্সটেন্ড করছি। আগে পানি ছিল 10টা, এখন সম্ভবত 10টা ছিল, এখন 3, 6, 9, 12, 13, 14, 15টা দিয়ে দিচ্ছি। 15টা দিয়ে দিচ্ছি, কিন্তু তারপরেও পানির পাত্র কিন্তু পানি শেষ হয়ে গেছে। 8 লিটার পানি দিয়েছিলাম এটাতে, সবগুলাই 8 লিটার পানি দিয়েছিলাম। এটা শেষ। খাবারও শেষ করে ফেলছে। খাবার আমরা কালকে দিছিলাম, একদম এক পাত্র ভরে দিছিলাম, খাবার শেষ। এটাও পানি নাই, পানি মোটামুটি সবগুলাই শেষ করে ফেলছে। ওই কর্নারতে, ওই দুইটাতে আছে, 1, 2, 3, 4টাতে আছে পানি। গতকাল রাত্রে আমরা 4টা পানির পাত্র বাড়িয়ে দিয়েছি। এখন মোট 15টা পানির পাত্র রয়েছে। 15টা পানির পাত্রে প্রতিটায় 8 লিটার করে পানি থাকছে। ওরা পানি সব শেষ করে ফেলছে। আর খাবারও এখন 12, 13, 14, 15 এই 3 দিন গুঁড়া খাবার খাবে, এবং এই গুঁড়া খাবারটা এই 3 দিনে মোটামুটি সব থেকে বেশি খাবে। এতদিন যা খাইছে তার থেকে বেশি খাবে এই কয়েকদিনে। আর জায়গাটা এক্সটেন্ড করে দিব ফার্স্ট হয়ে। আর আজকে বাইরে প্রচণ্ড টেম্পারেচার, এই টেম্পারেচারের কারণে আমরা 13তম দিনের ফার্স্ট আওয়ার আজকে সম্ভবত আমরা 10টা থেকে 11টা কিংবা 11টা থেকে 12টা পর্যন্ত ফ্যানটা চালাবো। আবার 1 ঘন্টা চালাবো, ফ্যানটা অফ করে দিব। আবার হয়তো 30 মিনিট চালাবো, তারপরে আবার এসে অফ করে দিব। দেন এরকমভাবে সিকোয়েন্সে চলতে থাকবে। এটা টেম্পারেচারের উপর ডিপেন্ড করবে। আর সকালবেলা যেহেতু আমরা এর আগে একটা অ্যান্টিবায়োটিক এবং আমাশার ডোজ কমপ্লিট করছি, গতকাল রাতেই সেটা শেষ হয়ে গেছে। আজকে আমরা কিছু মাল্টিভিটামিনস ইউজ করব, এটা পানির সাথে অ্যাপ্লাই করব। আর দেখি কি কি ইউজ করব, এখানে নাই। আচ্ছা, এটা আমি পরে দেখাচ্ছি, আগের জায়গা এক্সটেন্ড করছি। ডে 11 এবং ডে 12 এই 2 দিন আমরা ওয়েট দিইনি। আজকে ডে 13 ফার্স্ট টাইম আমরা ওয়েট দিব, দেখি কেমন ওয়েট আসছে। দিকে 450 গ্রাম। এটা নাম্বার 2। ওয়েট, এটা 470। এটা দিয়ে দেখি, এটা ধরা হয়নি। এটা 420।
আর একটা এই সাইড থেকে দিই। খাবারের পরে সব রেস্ট নিচ্ছে, এখন ওয়েট দেওয়া মানে এদের ডিস্টার্ব করতেছে। সব একই সাইজের, বড় ছোট, একেবারেই ছোট্ট একটা ওয়েট দিব, এটা ছোট। 400 390, এটা 400-তে দাঁড়িয়েছে। আমরা আজকে যে ওষুধটা অ্যাপ্লাই করবো সেটা হলো ক্যালপ্লেক্স, এটা স্কোয়ার কোম্পানির। এটা ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন D3 রয়েছে, এটা ইউজ করব। এর 2.5 ml পার লিটার ড্রিঙ্কিং ওয়াটারে। এটা তো একদিনই শেষ হয়ে যাবে, আমরা যদি 150 লিটার পানি দিই। শেডের জায়গাটা এখন আমরা পুরোটাই ছেড়ে দিচ্ছি, বা বাচ্চাগুলোর জন্য খেলাধুলা করার জন্য তারা এখানে খাবে, দাবে, ঘুমাবে, পুরো জায়গাটা তাদের এখন। আর পানি দিয়ে দিয়েছি, পানির সাথে আমরা একটা মেডিসিন অ্যাপ্লাই করেছি।
ক্যালসিয়াম, ফসফরাস এবং এডি, এই তিনটের সমানে ক্যালপ্লেক্স। এটা স্কোয়ার কোম্পানির একটা ওষুধ, ভালো ওষুধ। এর আগের সেশনেও আমি এটা ইউজ করছি, খুবই ভালো একটা ওষুধ। আর প্রথমে ভেবেছিলাম যে আমরা 6 ফিট মতো জায়গা এক্সটেন্ড করে দেব, কিন্তু আজকে ডে 13, ডে 14 এবং 15, এই 15 ডেজে আবার আমার পুরো ঘরটাই ফাঁকা করে দিতে হতো ওদের জন্য। সেজন্য চিন্তা করলাম, আর এখন যেহেতু কনজাস্টেড থাকতেছে একই জায়গায়, তাদেরকে আমরা বন্দি করে রাখছি খুব ছোট একটা জায়গায়, সেজন্য লিটারটা নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য পুরো ঘরটাই ছেড়ে দিয়েছি, এখন পুরো জায়গাটাই মোটামুটি ভালো থাকবে। আর এই যে জায়গাটায় লিটার নষ্ট হয়েছে, এই জায়গাটায় এখন ওরা কম চলাচল করার কারণে আলো বাতাস পাবে, জায়গাটি একটু শুকায় যাবে। জায়গা শুকায় গেলে এই জায়গাটা আমরা ওপর থেকে একটা লেয়ার ফেলে দেবো, দিয়ে পরে আবার নতুন করে তৈরি দিয়ে দেবো। তো ডে 13-এর ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ডে 13-এর সেকেন্ড ইয়ারে। আল্লাহ হাফিজ।